সবাই ভালো আছেন? তো অনেকেই আপনারা বলতেছেন যে আমি আমার ক্যামেরাটা অবশ্য আনবক্স করে দেখানোর জন্য আমি অনেকদিন চেষ্টা করছি, আসলে অবশ্য ছুটি পাইতেছি না, বিয়ে হইতে পারতেছি না। আজকে ফ্রাইডে, তো আমি আজকে ফ্রি আছি, তো আপনাদের জন্য আমি ক্যামেরাটা আমি আনবক্সিং করতেছি। আশা করি আপনারা সবাই আনবক্সিংটি দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেল অবশ্য আমি আপনাদের জন্যই আমি এই ক্যামেরাটি আমি নিয়ে আসছি। অবশ্য সরি ফর দ্যাট, আমি ক্যামেরাটা কেনার সময় কিন্তু চেক করতে হচ্ছে, কারণ ভালো মানুষের তো অভাব নাই। তাই আমার ক্যামেরাটা আমি চেক করে আনতে হচ্ছে, বাট আমি বাসায় নিয়ে এসে আমি আনবক্সিং করি নাই। তো চলেন তাহলে শুরু করি আমার আনবক্সিংটা। তো তার আগে আমি আপনাদেরকে প্রাইসটা বলে দেবো। তো আমি এটা লুলু থেকে আমি কিনছি, অবশ্য লুলু থেকে 214 রিয়াল 900 টাকার মধ্যে নিচে অফারে। আর এটা আমাদের বাংলাদেশে প্রায় 45,500 টাকার মতো হবে। ক্যামেরাটা হলো EOS 200D, মেগাপিক্সেলটা হলো 24.2। অবশ্য আমি এর আগে আমি সনি ক্যামেরাটা নিয়েছিলাম, এটা একটা পিচ ক্যামেরা, এটা না ব্যবহার হয় না, এটা জাস্ট অনলি জুমিং হয়। এটা ইউটিউবের ক্ষেত্রে এটা নাথিং স্পেশাল। দেন আই উইল চেঞ্জ, আমি তারপর এটাকে আমি চেঞ্জ করছি। তো ওখানে যে আমি যে স্টোর কিপার আছে, এখানে যে একজন আছে, তাকে আমি বললাম যে আমার বেস্ট কোয়ালিটি আমি নতুন আমি ইউটিউব করতেছি, আমার ইউটিউবিং ক্যামেরা করবো। তারপরে আমাকে আইডিয়া দিল যে 200D অনেক পারফেক্ট একটা ক্যামেরা ফর ইউটিউবিং, বিকজ এটার মধ্যে অনেক স্পেশালি আছে, আমি আপনাদের শেয়ার করে আমি দেখাবো। তো আমার আনবক্সিংটা প্রথমে দেখেন, তারপরে এর মধ্যে আমি শেয়ার করতেছি। তো এটা আমার বিল আর মেমোরি কার্ডটা লুজ ছিল, যেহেতু আমি সনি ক্যামেরাটা আমি নিয়েছিলাম রিচ ক্যামেরা, ওটা আমি রিটার্ন করে দিয়েছি। তো আমার যে এক্সটার্নাল কার্ডটা আছে ওটা আমি আপনার আনবক্স করা হয়ে গেছে, তাই আমাকে নতুন করে ওরা দেয় নাই, তাই এটাই আমি করে নিয়ে আসি, সাইডে রেখে দিই। আর এর সাথে আমি একটা ক্যানন না, এটা একটা বক্স দিছে আমার ক্যামেরাটা ক্যারি করার জন্য। তো ক্যারি করার জন্য বক্সটা দিছে, বক্সটা অবশ্য আছে মোটামুটি। চলেন শুরু করি। তার আগে তো এখানে একটা গাইড বই আছে, এটা 200D দেখতে পাচ্ছ। তো এখান থেকে সেকেন্ড দুইটা বই পাইলাম, পরে কাজে লাগবে। তাহলে আমি ক্যামেরাটা অন করি। প্রথমে একটা পেপার দিয়ে এটা সেভ করা ছিল, তারপরে এটা পেলাম আমি চার্জার বক্স, দেখতে পাচ্ছেন চার্জার বক্স। তো এটা আমি খুলে নিচ্ছি, এটা একটি চার্জার বক্স। চার্জার কেবল, চার্জার কেবল দিলাম, যেহেতু ক্যামেরাকে আমি চার্জ দিতে হবে, তো আমি এটা আমি নিলাম। তো তারপরে আমি একটি ক্যামেরার শোল্ডার তারপরে দিলাম ব্যাটারি। ব্যাটারিটা হচ্ছে 2.2B C
2.2D দেখতে পাচ্ছেন, 2.2D। এটা অবশ্য চার্জ করতে হবে। তারপর হলো লেন্সটা সেই জন্য এটা রুটেরটা অনেকটা জরুরি। তার আগে আমি ব্যাটারি আর এক্সটার্নাল কার্ডটা আমি ফিক্স করে নেব। যেহেতু তো এটা আমার ব্যাটারিটা আমি ফ্ল্যাশটা অন করব। করার পর একটা ছবি একটা পিকচার। তো এই হলো আমার আনবক্সিং করা, আর এর বেশি আমার এক্সপিরিয়েন্স নাই। তো বন্ধুরা এই আমার ছিল আনবক্সিং করা ক্যানন ক্যামেরা। তো
কেমন লাগছে তোমাদের কাছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবা। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক একটা দিবা। আমার অনেক আপু আছে, আমার ভাগ্নি আছে, আমার ভাইয়েরা আছে, অনেক আমার সুন্দর আপুরা আছে, অনেক সবাইকে আমি কি দিয়ে আমি আন্তরিকতা জানাবো। সবাই আপনারা আমার পাশে আছেন, পাশে থাকবেন, আমিও চেষ্টা করবো আপনাদের পাশে থাকার জন্য। এই দোয়াই করি। আর আমার নেক্সট ভিডিও আসছে, আমি একটা ব্লগ তৈরি করছি। আশা করি আমার পরের ব্লগটা আপনাদের জন্য আমি কিছু একটা নিয়ে আসছি, অনেক ভালো লাগবে আমার পরের ব্লগটা দেখার জন্য।